আছি লোকনাথ বাবার পুজো। হ্যাঁ, তাই আমি আজকে আমার এই ছোট্ট লোকনাথ বাবাকে বসিয়ে পুজো করছি। আর ঠাকুর কখনো ছোট বড় হয় না, কারণ সে তারই সম্পূর্ণ, এ বিশ্ব ব্রহ্মাণ্ড তাদেরই। তাই এখানে আর বলার কোনো অপেক্ষা রাখে না, একটু একটু ঠাকুরের কাছে চোখের জল, একটু মিছিরি, একটু ডাব দিয়ে, সামান্য যার সামান্য ফল দিয়ে পূজা করলাম। ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, ঠাকুর সকলের মঙ্গল করুক, ভালো করুক, এটাই প্রার্থনা। আমি প্রতি মঙ্গল বা শনিবার না, এছাড়াও আমি হনুমান চালিসা পাঠ করি, হনুমান চালিসা পাঠ করব। শ্রী গুরু চরণ পদ শুনি মনি মনি লক্ষ কোট গুণ মিনু তাহার চরণে, শ্রীরাম চরণ কোমল করিয়া শরণ চতুর্বর্গ ফল আছে লোভী অনুক্ষণ বুদ্ধি নামি হয়ে পবন কুমার ঘোচাও মনের ক্লেশ বুদ্ধির বিকার জয় হনুমান জ্ঞান গুণ সাগর জয় হে কপিস প্রভু কৃপার সাগর শ্রীরামের দূত অতলিত বলবান অঞ্জনা তারায় পবন পুত্র না বজরঙ্গী মহাবীর তুমি হনুমান কুমতি নাসিয়া সুমতি করুদা কাঞ্চন বরণ দেহ তুমি হে সুরেশ কর্ণে কুণ্ঠল দোলে কুণ্ঠিত কিশোকেশ মুঠিত বজ্র তব আর ধ্বজা বিরাজে বিভকায় মহাগদা কালিতে সাজে মহাবলি দুটি বাহু হে বায়ু নন্দন মহা তেজি প্রতাপী পবন নন্দন বিদ্যাবান গুণবান তুমি হে চতুর শ্রীরামচন্দ্রের কাজী তুমি হে হাতুর সর্বদা প্রভু রাজ্ঞা করিতে পালো দিদি মাঝে রাখো রাম সীতা ও লক্ষণ শুক্ররূপে তুমি গিয়া লঙ্কা পাবে শিলে ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ করলে করাল রূপে তুমি অসুর সংহার শ্রীরামচন্দ্রের তুমি সর্বকার্য করো সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষণ রঘুবীর হন তাহে আনন্দিত মন শ্রীরাম দিলেন তোমায় আলিঙ্গন দান কহিলেন তুমি ভাই ভরত সমান সহস্র যজ অনুদ্দে সূর্যদেবে দেখে সুমধুর ফল বলি ধাইল বেশিতে জয় রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর যা কিছু কঠিন কাজ আছে ত্রিভুবনে সরল করিল সব তুমি রাম নামে চিরস্থায়ী আছো তুমি শ্রীরামের দ্বারে তব অজ্ঞা বিনা কেউ ভবিষ্যত ওনারে শরণ লোভিনু প্রভু আমি যে তোমারে তুমি রক্ষক মোর আর কারে নরি নিস্তেজ নিজে তুমি করো সম্ভরণ তোমার হুঁকারে কাঁপে এই ত্রিভুবন ভূত পেদ পিচাস কাছে আসিতে না পারে মহাবীর তব নাম যে জন স্বরে রোগনাশ করো আর সর্বপীড়া হয় মহাবীর নাম দিবা স্বরে নিরন্তর সংকটতে হনুমান উদ্ধার করিবে তোমার চরণে যেবা মন প্রাণ দিবে সর্বোপরি রামচন্দ্র তপস্বী রাজা শ্রীরামের অলিগণে তুমি দিলে সাজা তোমার চরণে যেবা মন প্রাণ দিবে এ জগতে সেই জন সদাসুখ পাবে প্রবাল প্রতাপ তপ হয়ে বায়ুনন্দন চারযুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন সাধু সন্ন্যাসীর রক্ষা কর মতিবান শ্রীরামের প্রিয় অতি গুণবান অষ্টসিদ্ধি নবসিদ্ধি যাহা কিছু রয় সকলেই সিদ্ধ হয় তোমার কি পায় রাম রসায়ন আছো তব নিকটে শ্রীরামের দাস হয়ে রয়েছে সদায় তোমার ভজন করলে রামকে পাইব জন্মে মরণে আর দুঃখ ঘুচে যাবে অন্তকালে পাবে এই শ্রীরাম চরণ এই সর কথা সব শুনো ভক্তজন সব ছাড়ি বলে সবে জয় হনুমান হনুমস্ত সর্বসু করিবে প্রদান যেই জন শতবার ইহা পাঠ করে সকল অশান্তি তার চলে যায় দূরে হনুমান চালিসা যে করে পঠন সর্বকাজে সিদ্ধি লাভ করে সেই জন তুলসীদাস সর্বদাস শ্রীহরিদাস মনের মন্দিরে প্রভু সদা করো বা জয় হনুমানজি জয় জয় হনুমানজি জয় হনুমানজি জয়